যদি ধোকার ডালনা বানাতে হয় তাহলে ছোলার ডালটাকে রাত্রি ধরে ভিজিয়ে সকালবেলা ওটাকে পিষে নিতে হয়। পিষে নিয়ে ওই আদা বাটা, লঙ্কা বাটা ওর মধ্যে দিয়ে, হলুদ, ঠিক আছে, একটু নুন দিয়ে ফেটিয়ে নিয়ে ওটাকে ভাপিয়ে নিতে হয়। ভাপিয়ে নেওয়ার পর মানে একটা কড়াইতে জল বসিয়ে থালার উপরে দিয়ে তারপরে যা যা মশলা, আদা বাটা দিলে, আদা বাটা লঙ্কা বাটা তো দেওয়া ছিল, যাই হোক, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, দই, টক দই, গোটা গরম মশলা মানে তেজপাতা, এলাচ, দারচিনি, শুকনো লঙ্কাতে, ঠিক আছে, এগুলো তেলে, সাদা তেলের মধ্যে নেড়ে নিয়ে তারপরে যে মশলাটা মিশ্রণ করা সেটাকে মিশিয়ে দিয়ে ভালো করে কষিয়ে নেওয়ার পর জল দিয়ে তারপরে ধোকাগুলোকে তরকারির মধ্যে দিয়ে ফুটিয়ে নেওয়ার পর ওটা নামানোর আগে গরম মশলা আর ঘি দিয়ে আর একটু চিনি দিয়ে ব্যাস তৈরি হয়ে যাবে ধোকার ডালনা।